हेलो बंधुरा, वेलकम बैक टू आवर चैनल बोनी सिस्टर डेली ब्लॉग इटी। तो के बोले बेंगलोरे भलो दुर्गापूजा है ना, तो चलो आज के तुम्हारे बेंगलोरे जतटा सम्भव दुर्गापूजा देखिए आनी। तुमटाई तारपर डिसाइड करो बेंगलोरे केमन दुर्गापूजा है। तो मंडपे जावर जो हमें बन तो बैरिए पड़े अटोते उठे पड़े। तो प्रथम जाब कोड़मांगला, कोड़मांगला सबकाटा पुजो देखो। प्रथम चले कोड़मांगलार कोलाजे दुर्गापूजाते, मैं एखाने किन्तु ढोकार समय देखते प्रचुर खाबार बसे तक आम्रा जखन जाए तखन सन्धि पुजो होच्छे, सन्धि पुजो शुरू हो गेछे। तो जाई होक जखन चले गेछि एकदम सुंदर एक शुभ मुहूर्ते, तो जोन्नो बसे माने सरि दाड़िये सन्धि पुजोटा देखेओ निलाम। कारण अनेक बछर हो गेछे एरकम बसे जे सन्धि पुजो देखा सेरकम किन्तु आर हये ओठे ना। कारण आगे आमी अनेक बार बोलेछी आमादेर जेखाने कलकाता जेखाने आमार बाड़ी तो ओखाने पाशे क्लाबे पुजो होतो, तो आमी आमार बोन पाड़ार अनेकेई सब बसे एरकम पुजो देखतम। तो एखन आर सेरकम हये ओठे ना, तो जखन समय सुजोग सबई आछे तो सुतरां केन देखबो ना। आर देखते पाच्छो सबाई एखाने भिडियो करते व्यस्त हये गेछे, कारण एतटा डिस्टेंस आछे तो तार जोन्नो उचु करे भिडियो करते होच्छे। आर एखाने देखते पाच्छो मायेर मूर्तिटा सत्यि माने देखले मन जे एकटा शांति होये जाय, माने शांति लागे ना सेई रकम। आमि ओर जोन्नो एकटु जूम करे देखाच्छि, खूब सुंदर और एत मिष्टि लागछे आमार तो खूब भालो लेगेछे। तोमरा जारा ई भिडियोटा देखछो आशा करी तोमादेरो भालो लागबे। तो एखान थेके आमरा बेरिए शारदी दुर्गापूजोर दिके एगोच्छी, तो ओटाओ किन्तु कोड़मांगलाते। एदिके आमार नाक सुरसुर करछे, हाँचि देबो ओखाने कन्टिन्यू हाँचि होयेई जाच्छे, कारण ओटा माने एकटा इनफेक्शन आछे। आर उनि उनिके तत्तर करे हेटे चले जाच्छे। तो तुम्हारा देखते ही पाच कोड़मांगलारेक्टा पुजोते चले तो एखने पुरो मठटार एदिके ओदिके प्रचुर परिमाणे खाबार स्टल बसे तो देखते बेश भालो लागछे, किन्तु दामटा एकटू बेशी। आर एखाने देखते पाच्छो सबाई मा दुर्गार सामने सेल्फी नेवार जन्य व्यस्त हये पड़ेछे, आर मायेर जे मिष्टि मुखटा सेटा देखतेओ किन्तु खूब भालो लागछे। सबा जेमन सेल्फि निच्छे सेटा आमराओ पिछिए थाकिनि, आमराओ किन्तु निजेदेर छबि तुले निएछि। आर एबार जाच्छि एखान थेके आरेकटा जायगाते, माने ओटाओ किन्तु कोड़मांगलातेई। तो तोमरा देखतेई पाच्छो खूब सुंदर स्टल। आर ई पूजोर समय खाबार दाबारगुलो ना थाकले ना खाई ना खाई ठीक जमे ना। तो आरेकटा स्टलेर काछाकाछि आमरा पौंछेई गेछि, आर दुदिके देखछो फुচকা थेके शुरू करे रकमारि बेलून बा छोटोखाटो प्रचुर जिनिस बिक्री करछे, जेगुलो मने देखले हट करे मने हबे पुरो मेला बसे गेछे। तो चलो आमरा आस्ते आस्ते जाच्छि पूजोर मंडपेर दिके। तो दुदिके देखतेई पाच्छो प्रचुर खाबार स्टल, आर सब किछु किन्तु बांगाली खाबार, किन्तु दामटा अत्यधिक बेशी। तो आर एखाने किछु सांस्कृतिक अनुष्ठानो होच्छे, तो सेगुलो एखन बसे देखार मतन आजके तो समय हयनि, হয়তো অন্য দিন যদি আসি তাহলে দেখব। তো আজকে ঠাকুরটা দেখে আমরা চলে যাব অন্য জায়গায়। আগে চলো বেশি কথা না বলে ঠাকুরটা দেখতে যাই। তো এবার আমরা চলে এসেছি মণ্ডপে ঠাকুর দেখার জন্য। তো একচালার মূর্তিটা কিন্তু খুব সুন্দর, আর এখানে কিন্তু আমরা যখন আসি তখন কিন্তু সন্ধি পুজো শেষ হয়েছে। তো এবার চলো সুন্দর করে আগে প্যান্ডেলটা দেখে নিই, মানে এগুলো প্যান্ডেল মানে যেটুখানি করা পসিবল হয়, কারণ বেশিরভাগটা কমিউনিটি হলগুলোতেই পুজো হয়। তো চারিদিকে যেগুলো সাজসজ্জাগুলো বেশ ভালোই লাগছে। তো এখানকার ঠাকুর দেখার পর আমরা যাচ্ছি কোথায় চলো আগে সেটা তোমাদের জানাই। এবার আমি আর বোন অটো করে চলে যাচ্ছি বিনের ঠাকুর দেখার জন্য। তোমরা গুগলে কিন্তু সার্চ করলেই দেখতে পারবে BINP দুর্গাপুজো, মানে বিনের দুর্গাপুজোটা কোথায় হচ্ছে, বানারঘাটটাতে হচ্ছে। পুরো গুগলে কিন্তু তোমার কি পুরো অ্যাড্রেসটাই পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে পৌঁছে গেছি। তো এটা ঢোকার মুহূর্তে যেগুলো অ্যাড যেগুলো দেওয়া হয় তো সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখন মণ্ডপে ঢুকে পড়েছি আর দুর্গা প্রতিমার সামনে চলে এসেছি। তো খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে, আর ভেতরে এত ভিড় দেখে ভাবছো কেন এত ভিড়, মানে প্রতিমা দেখার জন্য কিন্তু এত ভিড় এই মুহূর্তে নয়। তার কারণ হচ্ছে এক্ষুনি এখানে শুরু হবে ডান্ডিয়া ডান্স,
তো তার জন্য কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু ভিড় জমা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ বেশ ভালো করে কিন্তু এখানে সাজিয়ে হচ্ছে। আর যারা ডান্ডিয়াতে পার্টিসিপেট করবে তো তারা কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে আসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকে অনন্যা চক্রবর্তী যে বাউল গান করে ইন্ডিয়ান আইডলে এসেছিল, তো তার আসার কথা আছে। তো দীর্ঘ 3 ঘন্টা প্রতীক্ষার পর, কারণ এটা শুরু হওয়ার কথা ছিল 7টার সময়, সেটা টানতে টানতে 10টার সময় শুরু হয়েছে, তার জন্য দীর্ঘ 3 ঘন্টা প্রতীক্ষার পর বললাম। তো আর থাকার পর তো এখন তোমরা অনন্যার গলা শুনতে পাচ্ছ, মানে আমিও তা তখনও পাচ্ছিলাম তোর জন্য বললাম। আর অনন্যা আসার পর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে জাস্ট আসরটা জমিয়ে দিয়েছে, মানে যেটাকে বলে অনেকক্ষণ অপেক্ষা করার পর তার ফলটা ঠিক পাওয়া। তো এই কথাতেই মনে পড়ে গেল সপুরে মিয়া ফলে একটা বাংলায় প্রবাদ আছে না, তো সেটা কিন্তু এখানে খাটে। এখানে অডিয়েন্সের উত্তেজনা শুনে তোমরা বুঝতেই পারছো শোটা জাস্ট জমে গেছে। তো আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে। তো ইচ্ছা তো বোনের ছিল যে উঠে গিয়ে ডান্স করে, তো সেটা করতে পারেনি আমি যেহেতু উঠিনি, বা সবাই ওখানে অতটা পরিচিত নয়, তার জন্য পরিচিত থাকলে মনে উঠে গিয়ে ডান্স করতে শুরু করেই দিত। তোমরা এখন স্টেজে দেখতে পাচ্ছ একজন ঠাকুমা ডান্স করছে। এই ঠাকুমাকে বলা হয়েছে অসমিয়া ডান্স কে করতে পারে, কারণ এখন অনিন্দিতা অসমিয়া একটা গান পারফর্ম করছে, আর এই ঠাকুমাকে বলেছে সেই অসমিয়া ডান্স পারফর্ম করার জন্য। অসাধারণ এনার্জি লেভেল ঠাকুমার দেখতে পাচ্ছ তোমরা। এই বয়সে ঠাকুমা কি ভয়ঙ্কর আর্ট নিয়ে ডান্স করছে, ফার্স্ট দেখাতে পারিনি স্টেজে উঠেই সবাইকে ফ্লাইং কিস দিয়েছে এই ঠাকুমা। তো আমি এই ঠাকুমাকে দেখে প্রচণ্ড বেশি এক্সাইটেড হয়ে গেছি। তো তোমরা ভিডিওটা দেখো ঠাকুমা কিভাবে ডান্স করছে। যত সময় যাচ্ছে তত অনুষ্ঠান জমে যাচ্ছে, এদিকে আমাদের বাড়ি যাওয়ার জন্য তোরজোর শুরু হয়ে গেছে, কারণ এরপরে বেশি দেরি হয়ে গেলে ক্যাব পাবো না। এত সুন্দর করে ঘুরে আসার পর, এত সেই বিকেলের দিকে বেরিয়েছি আর এত রাত্রে বাড়ি আসার পর, প্রায় 12টা বাজতে চলে, আসার পর অতক্ষণ ঘোরার পর তো কিছু খাইনি, কারণ এত অত্যাধিক দাম ছিল। তা এখন বোন দেখো কি বানাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রিয় ডাবল ডিমের এগ রোল, জাস্ট চেহারাটা দেখো ডিম দেওয়ার পর। আর ওখানে বোন এগ রোলটা তৈরি করছে। সময় এছাড়া আর কি চাই, আর এইগুলো না হলে না ঠিক জমে না, মানে পুজো পুজো না একটা ভাব আসে না। পুজোর সময় এগ রোল ফুচকা এগুলো যদি না হয় ঠিক জমে না। আজকে যখন আমরা কোরমাঙ্গলাতে গেছিলাম ওখানে কিছু কাজি চিকেন এগরোল ছিল, সেটা 150 টাকা দাও, বিশ্বাস করো আমার না আত্মায় কুলায়নি। তো খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, খাইওনি, বাড়িতে এসছি এখন এগরোল করে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতে জাম্বো সাইজের একটা এগরোল চলে এসছে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, কিন্তু তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করলাম। আর মানে আমার রোল খেয়ে ঝাল লেগে গেছে রীতিমতো, কারণ বোন বেশ ঝাল দিয়েছে, আমিও বলেছিলাম এটা ঝাল দিয়ে কর, কারণ অনেকদিন ঝাল খাইনি, তো রোলটা ঝাল না হলে জমে না, সেই রকম শান্তি পাওয়া যায় না। তো যাই হোক আজকে এই পূজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, গুড নাইট।